হ্যাঁ, ধরো আজকে আমরা কানেক্টর কিছু রুল নিয়ে ডিসকাস করবো। সেটা কানেক্টর মানে কি, যেটা সেন্টেন্স যুক্ত করবে, কানেক্ট করবে, সেটা আমরা রিলেটিভ কানেক্টর নাম দিয়ে সেন্টেন্স তৈরি করতে হয়। এগুলি ব্যবহার করা হয়। বা তোমাদের 19 যারা করে ওদের কানেক্টর সেন্টেন্স আছে সেটা আমরা ইউজ করতে পারি, তাই না? তাহলে আমি কিছু কানেক্টরস বলবো এবং তারপরে ওই কানেক্টরস দিয়ে একটা বাংলা বাক্য বলবো, তুমি ইংরেজি বলবো। এখন অলদো বাদ্য, অলদো বাদ্য, এটা হচ্ছে যদিও, এটা হচ্ছে কি যদিও। তাহলে তুমি এই যদিও বলে একটা বাক্য বলবে, তাহলে বলো যদিও বৃষ্টি হচ্ছিল আমরা বের হলাম। Although it was raining, we went out. তারপর ইভেন দো, ইভেন দো অর্থ যদিও, ইভেন দো অর্থ কি যদিও। তাহলে তুমি বলো যদিও সে ক্লান্ত ছিল সে তার কাজ শেষ করে। Even though he was tired, he finished his work. অ্যাজ ইফ আর অ্যাজ দো, অ্যাজ ইফ As অ্যাজ দো, এটাও তো যেন, এটাও তো যেন। ধরো যে জিনিসটা করার মতো না সেটাই, যেমন তার আচরণ পাগলের মতো, বা সে এমন ভাবে ভাব হইতেছে যে সব জানে, এরকম সেন্টেন্স যখন বেরোবে তখন আমরা অ্যাজ দো বা অ্যাজ ইফ ইউজ করবো। তাহলে সে এমন আচরণ করলো যেন সে সব কিছুই জানে। he acted as if he knew everything. এভরিথিং। তারপর অ্যাজ লং, কি As long অ্যাজ লং অ্যাজ, তাহলে অ্যাজ লং অ্যাজ অর্থ যতক্ষণ পর্যন্ত, অ্যাজ লং অ্যাজ অর্থ কি যতক্ষণ পর্যন্ত। তুমি এখানে থাকতে পারো যতক্ষণ পর্যন্ত চাও। you can stay here as long as you want. তারপর বিকজ, বিকজ মানে কি কারণ, বিকজ অর্থ হচ্ছে But কারণ। তাহলে আমি বাসায় থাকলাম কারণ বৃষ্টি হচ্ছিল। I stayed home because it was rain. আচ্ছা, তারপর হচ্ছে সিন্স, সিন্স অর্থ কি যেহেতু। সিন্স আমরা কোনটা ইউজ করি, যেহেতু অর্থে। তাহলে তুমি বলো যেহেতু তুমি এখানে আসো চলো মিটিং শুরু করি। Since we are here, let's start the meeting. থ্যাংক ইউ।